হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল শ্রেয়ান শো। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সয়াবিন দিয়ে পেঁপের একটি রেসিপি। আপনারা কম বেশি সবাই পেঁপে খেয়ে থাকেন, কিন্তু আমি আজকে যে পদ্ধতিতে রান্না করব সে পদ্ধতিতে রান্না করলে টেস্ট এর বহুগুণে বেড়ে যায়। তো বন্ধুরা, চলুন মূল রান্নায় যাওয়া যাক। আমি প্রথমে সয়াবিন গরম জলের মধ্যে দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে আমি ভালোভাবে ঠান্ডা জল দিয়ে ধুয়ে চিপে চিপে জলটা বের করে নিচ্ছি। এখন আমি এগুলোকে ভেজে নেব। এর জন্য কড়াইয়ে আমি প্রথমে দিয়ে দিয়েছি তেলের মধ্যে কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে সয়াবিনগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি এগুলোকে ভালোভাবে ভেজে নেব। আমার সয়াবিন ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপরে আমি ভেজে নেব কেটে রাখা পেঁপেগুলো। আমি কড়াইয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে সেখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ। দেওয়ার পরে এখন এটাকে আমি নেড়ে চেড়ে নেওয়ার পরে ঢেকে দেব 4-5 মিনিট এর জন্য। 4-5 মিনিট পরে পেঁপে থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়ে এসেছিল। আমি সেই জলের মধ্যে পেঁপেকে এখন ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমি ওই কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ আরও তেল দিয়ে সেখানে ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো মরিচ। দেওয়ার পরে এটাকে নেড়ে চেড়ে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর মরিচের গুঁড়ো, আর একটু সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিয়ে নিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে আবারও দিয়ে দিলাম একটু জল দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে ঢেকে দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব ভালোভাবে। আমি এভাবে মশলা কষিয়ে নিয়েছি প্রায় 6-7 মিনিট। 6-7 মিনিট মশলা কষানো হয়ে গেলে আমার দিয়ে দিয়েছি ভেজে রাখা সয়াবিন আর পেঁপে। এখন মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে ঝোলের জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল দিয়ে এটাকে আমি ব্লক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমার যে পর্যায়ে ঝোল ফুটে গেছে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গরম মশলা। দেওয়ার পরে এটাকে আবারও নেড়ে চেড়ে আমি ঢেকে রেখেছি আবার 2-3 মিনিটের মতো। 2-3 মিনিট পরে আমার এই তরকারি একেবারে রেডি। আমি বাটিতে তুলেও নিয়েছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এই রেসিপিটি অনেক সহজভাবে করলাম। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।